সেগুন কাঠ, সেগুন গাছের কাঠ এগুলো। আচ্ছা ভাই, নতুন চ্যানেল, চ্যানেল নাম কি? স্টার্টিং চ্যানেল, চ্যানেল নাম হলো স্টার্টিং চ্যানেল। স্টার্টিং কতজন ফলোয়ার কত? বললাম না নতুন চ্যানেল, আমার আরও অনেক ইউটিউব চ্যানেল আছে কিন্তু এটা নতুন করতেছি। কিসের নাম? GoPro। ভালো না, নাম করলে ভালো। অবস্থা হলো আমার অনেক খালি কাটতে আমার টাইম নাই। রাউন্ড ধরে দাও। টোটাল এডিটিং করবো, এডিটিং করে তারপরে এডিটিং করবেন এটা এডিটিং করবো। পাগলা কাটবেন, পাগলা পরে গেছেন।